রঘু কাহে নিত্যানন্দ, সব জীব হলো অন্ধ, কেহ তো না পেল কৃষ্ণ নাম। এই নিবেদন তোরে নয়নের বিচারে, কৃপা করে লইবি না। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার, কেহ যেন বঞ্চিত না রয়। সমন বলিয়া ভয়, জীবে যেন নাহি রয়। সুখে যেন হরিনাম লয়। প্রভু নিত্যানন্দকে ডেকে ডেকে বলছে, দাদা দাদা, কোলে হত নিয়ে কৃষ্ণ নাম লইলা। অনর্থ কলির কাম, নাহি মুখে কৃষ্ণ নাম। অসত কাজে সতত মগন। দেখো দেখো দাদা, কোলে হত জীবের দুর্দশা দেখো। অথচ কৃষ্ণ ভজিবার তরে সংসারিতে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। কলিহত জীব বিষয়ে সকলে মত্ত, নাহি কৃষ্ণ নাম তত্ত্ব। ভক্তি শূন্য হইল অবনী, কলিকাল স্বল্প বিষে দগ্ধ জীব মিথ্যা রসে। নাহি জানে কে বাসে আপনি। দাদা, কলিহত জীবের উপায় কি হবে? যাও যাও, কলিহত জীব অন্ধ, তাই তো তোমাকে নিবেদন জানাই, নয়নে হেরিবি যারে, কৃষ্ণ নাম দিবি তারে। কলিহত জীবকে কৃষ্ণ নাম দিয়ে তাদেরকে মুক্তির উপায় বলে দিবি দাদা। কলিহত জীব যারা বদলে কৃষ্ণ কথা বলে না, হরি কথা বলে না, তাই তো দাদা এই নিবেদন তোরে নয়নে হেরিবি যারে, কৃপা করে লওয়াইবি না। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার, কেহ যেন বঞ্চিত না রয়। সমন বলিয়া ভয়, জীবে যেন নাই রয়। সুখে যেন হরিনাম লয়। কলিহত জীব যেন সুখে হরিনাম নেয়, সেই জন্য প্রতিটি জীবের দুয়ারে দুয়ারে গিয়ে কৃষ্ণ নাম দান করবি। নিতাই বলছে, ভাই কলিহত জীব তো সহজে নাম নিতে চাইবে না, তাই কি উপায় হবে দাদা? তখন মহাপ্রভু আমার নিতাইকে ডেকে ডেকে বললেন, নিতাই, যেন নাম চাইবে নিতে, ধরিবি তার দুটি হাতে। তবু যদি নিতে না চায়, ধরিবি তার দুটি পায়। যে নাম নিতে চাইবে না, তার দুটি হাতে ধরে বলবি, হ্যাঁ একবার নাম নাও। একবার বদনে বলো হরি বল, হরি বল। তবু যদি নাম নিতে না চায়, তার চরণে ধরে বলবি, নাম নাও। তবু যদি নাম না নিতে চায়, ধরিবি তার দুটি পায়। পায়ে ধরে বলবি হরি, বলবি হরি, আর বলাবি হরি, আর ধুলাই দিবি গড়াগড়ি। এইভাবে কলিহত জীবকে কৃষ্ণ নাম দান করবি। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডিয়ার, হোক না নিন্দুক, হোক না পাষণ্ডী, হোক না দুরাচারী, কাউকে বাকি রাখবি না। সবাইকে কৃষ্ণ নাম দান করে তাদের দুঃখকে দূর করে দিবি। তাই তো তোর নাম নিতাই। জীবের শোক তো তাপ চলা বেদি সব দূর করে দিবি। অকধ পরে নাম নন্দ নিত্যানন্দ রায়।
অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়, যারে দেখে তারে বলে দন্ত্রে তিন ধরি, আমারে কিনিয়ালো গৌর হরি। নিতাই আমার অক পরমানন্দ, যার রাগ, কোনো রাগ নেই, অভিমান নেই। জগাই মাধাই নিতাইয়ের কপালে আঘাত করেছে, রক্ত বইছে, তবু নিতাই বলছে মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এসো ভাই জগাই মাধাই, হে একবার একবার বক্ষে এসো, একবার শুধু বদনে বলে বলো হরি বল, হরি বল। নিতাইকে যখন আঘাত করেছে, একথা শ্রবণ করে গৌর হরি আমার তৌরে এসেছে। ক্রোধিত হয়ে সুদর্শনকে আহ্বান করেছে, আর গৌর হরি বলছে কে কে আঘাত করেছে আমার নিতাইয়ের? কোথা চক্র সুদর্শন, কোথা চক্র সুদর্শন? নিতাই আমার গৌর চরণে পড়ে বলছে, হেবে অস্ত্র না ধরিবে, প্রাণে কার নামারিবে, নামে প্রেমে করিবে উদ্ধার। তুমি না বলেছ এবার অস্ত্র ধরবে না, এবার নামে প্রেমে উদ্ধার করবে, হে এবার কাউকে প্রাণে বধ করবে না। ক্রোধ সম্বরণ করো। ওই দেখো জগাই মারিল, মাধাই নারিল, এবে ওরা ভয়ে জলসর। ক্রোধ সম্বরণ করো প্রভু, ক্রোধ সম্বরণ করো। এভাবে এভাবে আমার গৌর হরি আমার জগাই মাধাইকে উদ্ধার করলে। একমাত্র নিতাইর করে নাই, তাই তো বললেন গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহিবে নে। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে? বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন? কবে হাম হেলব মধুর বৃন্দাবন? মনে হয় বিষয়ের মুখে তুলে দিয়ে ছাই, মনে হয় ভ্রমিয়া বেলায় বলিয়া নিতাই, যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বিহীন জানার মুখ না হরিব। যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে তুমি চেয়েও না। যেইখানে গেলে ভুলে যাবে হরি, সেইখানে তুমি যেও না। যার মুখে হরি কথা নাই, তার মুখ পানে তুমি চেয়েও না। যেইখানে গেলে ভুলে যাবে হরি, সেইখানে তুমি যেও না। তাই তো যার বদনে কৃষ্ণ কথা নাই, হরি কথা নাই, তার বদন পানে চেয়ে দেখতে নাই গো। তাই তো বললেন কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেখানে আছে কৃষ্ণ নাম মায়ার নাই অধিকার। যারা কৃষ্ণকে ভালোবাসে, গোবিন্দকে ভালোবাসে, তাদেরকে মায়া কিছু করতে পারে না গো। মায়া তাদের কাছ থেকে দূরে চলে যায়। আর যারা ভগবানকে ভালোবাসে না, যারা হরিনাম করে না, তাদেরকে মায়া আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তাই তো হরি বলো, কৃষ্ণ বলো, বলো গোবিন্দ, জীবনে পাইবা ভাই পরম আনন্দ। কলিগর তিমিরেতে ঘেরিল সংসার, হরিনাম বিনা জীবের গতি নাই আর। হরি বলো, কৃষ্ণ বলো, বলো গোবিন্দ, জীবনে পাইবা ভাই পরম আনন্দ। আমরা যে আনন্দে মেতে আছি গো, তাকে আনন্দ বলে না,
পরম আনন্দ হচ্ছে ভগবানের নামে আনন্দ, ভগবানের নামে নৃত্য করা, ভগবানের নামে গান করা, এটাই পরম আনন্দ। আর এই আনন্দে যারা মেতে থাকে তারাই তো জগতে সুখী হয় গো। এই জগতে কৃষ্ণ নামের সুর, এই জগতে হরি নামের সুর। তাই তো বুড়া আমার কলিহত জীবকে ডাকছেন, জীব জাগো জীব জাগো। গোড়া চাঁদ বলে কত নিদ্রা যাও হে জীব, মায়া পিচাসের কোলে। তোমারে লইতে আমি হইন অবতার, আমার বিনা বন্ধু বলো কে আছে তোমার। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিরাম মহামন্ত্র লও তুমি মাগি। ভজিব বলিয়া তুমি সংসারেতে এলে, ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভরে। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন বলেছিলাম, হে গোবিন্দ, হে এবার তোমার ভজন করো, এবার যদি পাঠাও দয়াল, এভাব সংসারে কৃষ্ণ ভক্ত মায়ের কোলে জনম দিও তোমরে। আমি মুচি হয়েও সুচি হব, মা যদি আমার কৃষ্ণ অনুরাগিনী হয়। জন্ম নিলাম কিন্তু ভুলে গেলাম তোমায়, ভুলিয়া তোমারই সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, তোমারও নিকটে আসিয়াছি আমি কহিব দুঃখের কথা। যখন ভুলে গেলাম তোমার সংসারে, যখন নানা রকম ব্যথা পেলাম, দুঃখ পেলাম, জ্বালা পেলাম, যন্ত্রণা পেলাম, তখন তোমায় স্মরণ হলো। এবার তোমার কাছে এসে আমি দুঃখের কথা বলবো। জন্মে জঠরে ছিলাম যখন, বিষম বন্ধন পাকে দেখা দিয়ে প্রভু বঞ্চিলে দাসে। তখন বলেছিলাম ভজন করিব কত, পরিমায়া জালে সজনের কোলে সংসার লাগিল ভালো। মায়া জালে পড়ে তোমার ভুলে গেলাম, সংসার ভালো লাগলো। কিন্তু বৃদ্ধ বয়সে এসে যখন শরীরে শক্তি নাই, শরীরে অথর্ব, স্ত্রী পুত্র পরিবার পরিজন সবার কাছে যখন অবহেলার পাত্র হয়ে গেলাম, তখন শুরু মনে পড়ল তোমায়। হে প্রাণ গোবিন্দ, আমায় কৃপা করো, আমায় কৃপা করে এই বিষয় যাতনা থেকে মুক্ত করে দাও প্রভু। তাই তো গৌরাঙ্গ বলিতে হবে পুলক স্বরে, হরি হরি বলিতে নয়নে বহিবে নি, আর কবি নিতাই চাঁদ করুণা করিবে। বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব মধুর বৃন্দাবন। আমার অন্তরে কবে শুদ্ধ হবে। তাই তো হে গৌরাঙ্গ, হে গৌরাঙ্গ, কৃপা করে রাখো নিজ পদে। আমি অধম, আমি পাপী, আমি দুরাচার। এই গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমদয়, তার মরে যাই বলিহারি। শ্রী গৌরাঙ্গ নামেতে জুড়ে নিত্য লীলা তার স্ফুরে, সে জন ভকত অধিকারী। যে গৌরাঙ্গের নাম নেবে গো তার প্রেমে উদয় হবে, তার মই যাই বলিহারি। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমদয়। শ্রী গৌরাঙ্গ নামে তো জুড়ে জুড়ে অর্থাৎ নয়নের অশ্রু ঝুড়ে নিত্য লীলা তার স্ফুরে। সে জন নিত্য লীলাকে স্মরণ করে গিয়ে রাধা কৃষ্ণ নিত্য লীলা, রাধা কৃষ্ণ প্রাণমোহ। যুগল কিশোর জনমে মরণে মোর গতি নাই মোর, কালিন্দীর কুলে কেলি কদম্বের বন।
রতন বিধির পরি প্রসব দিল শ্যাম গৌরী অঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ চামর ডুলাব রঙ্গে হেই মুখ চন্দ গাথিয়া মালতি আর দেব দুহার গলে অধরে তুলিয়া দেব কল্পর তাম্বুলি কবে কৃষ্ণ ধন পাব রিয়ার মাঝারে থুব জুড়াই বয়ে পাপ পড়া হে গোবিন্দ গোপীনাথ কৃপা করে রাখুন পদে আমায় তুমি কৃপা করো প্রভু এই জগতে সংসারে তুমি ছাড়া তো আর কেউ নাই না ধনং না জনং না সুন্দরী কবিতা কাময়ে মাম ভাগবত ভক্তি তব চরণে জন্ম জন্মেশ্বরে হে প্রভু আমি ধন চাই না জন চাই না সুন্দরী স্নেহ চাই না আমায় শুধু শুদ্ধ ভক্তি দান করো শুদ্ধ প্রেম দান করো মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল গোলকের প্রেম দান হরিনাম সংকীর্তন রতি না জন্মিলে কেন তা মনুষ্য জন্ম পেলাম রাধা কৃষ্ণ ভজন করলাম না আবার কি গতি হবে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিলে কেন তাই বিষয় বিষয়ানলে দিবানিশিয়া জলে জুড়াইতে না কইল উপায় ব্রজেন্দ্র নন্দন যেই সচি সুত হইল সেই বলরাম হইল নিতাই দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাই আর মালা যত পাপী তাপী ছিল সবাই হরিনামে উদ্ধার পেল তাই তো আমি কবে কৃষ্ণ ধামে পাবো আমায় কৃপা করো প্রভু আমায় কৃপা করো আমায় শুদ্ধ প্রেম শুদ্ধ ভক্তি শুদ্ধ নিষ্ঠা দান করো। জয় রাধে রাধে রাধেশ্বর।